শুনে চোখের কোণে চিকচিক করে জল নিয়ে লোকটা বেরিয়ে গেল। হে ঈশ্বর, সারা জীবন তোমার পুজো করে গেছি, কত কথা পড়ে তোমার কাছে চেয়ে গেছি। দয়া করে তুমি আমার শীতের সিঁদুরের দিকে হাত বাড়িও না। ওকে তুমি বাড়ি ফিরিয়ে দাও ঠাকুর, ওকে তুমি বাড়ি ফিরিয়ে দাও। আমার রুমে হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু রাখা আছে, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো। ওয়েস্টার্ন মিউজিক আছে, তুমি ডান্স করতে পারো, স্পর্শের বন্ধুরা আছে, রুমও দিতে পারো। জানো, ওই শহর থেকে গ্রামে ফেরার পর থেকে আমার দমটা যেন পুরো আটকে আছে। একটা ফ্রেন্ড নেই, একটা ডিস্কো নেই, একটু যে বিলিতি মধ্যে চুমুক দেবো সেটাও নেই। ভাগ্যিস তোমার সাথে আমার আগেই আলাপ হয়ে গিয়েছিল। বললো আমাকে একটু দাও না। আরে নিশ্চয়ই আগামী স্পেশাল রুমে চলো। চলো চলো। রুম নেই, আরে কোনো প্রশ্নই ওঠে না ডার্লিং। চল বড় কোনটা? হ্যাঁ, কিছু বলবে? তোর বাবা এখনো বাড়ি ফেরেনি রে। হ্যাঁ, তার জন্য আমি কি করতে পারি বলো? বাবা তুই একটু এগিয়ে গিয়ে দেখ না রে, যদি পথে কাছে কোনো বিপদ হয়ে থাকে। আরে বাবা, বিপদ হলে আমায় যেতে হবে। পুলিশকে দিয়ে খোঁজ করলে তোমার স্বামী ডেড বডিটা বাড়ির সামনে পৌঁছে দিয়ে চিন্তায় কি? আজকে রাতটা দেখো, বাবা যদি না ফেরে কালকে সকালে আমি অবশ্যই হসপিটালে গেছি। এর জন্য চিন্তা কি আছে মা? চলো ডালি। ও হ্যাঁ, আমার বন্ধু পাবে, আমার উপরে একটু আড্ডা মারতে। তুমি আমার বাইরে থেকে পড়ালে ডিস্টার্ব করো না। চলো ডালি, কথাটা মনে থাকে জানো। এই না হলে আমার যোগ্য সন্তান বাবা ডেড বডি আনতে যাওয়ার উপদেশ দিয়ে বান্ধবীকে নিয়ে আড্ডা মারতে চলে গেলি। শুনেছি আজকাল নাকি মায়েরা গর্ভ করা দেয়। ঠিকই করে, গর্ব করে ভগবতী দেবী বলেছিলেন আমি বিদ্যাসাগরকে গর্ভে ধারণ করেছি। আর আজ আমি মাথা হেট করে বলছি এই কারখানা থেকে একটা ভেজাল সন্তান পৃথিবীতে এসেছে। ওটা চাই না প্রোডাক্ট, ইউজ অ্যান্ড থ্রো, বেশি দিন লাস্টিং করবে না, করবে না। মা মা ও মা ইতে মা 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 তুমি তার তো কেন মা, তার তো কেন? তোর বাবা যে এখনো বাড়ি ফেরেনি রে তোমরা। বাবা এখনো বাড়ি ফেরেনি? আমার তো সেই জন্য বড় চিন্তা হচ্ছে রে বাবা। ওনার চিন্তা তুমি করো না মা, চিন্তা করো না। তুমি বলেন তো এই আলিকেনটা আমাকে একটু দলিয়ে দাও, আমি দেখি গ্রামটা একটু ঘুরে দেখি। হ্যাঁ আমি আর ছেলে চাই না। কোথাও যেতে হবে না, জায়গা আমি নিয়ে এসেছি। বাবা তোমার কি হয়েছে? বলো, চুপ করে আছো কেন? বলো না। একটা চাকরি হয়েছে লতা। বাবা একটা চাকরি। এই দেখো, প্রথম দিন কাজে গিয়ে আমি কত টাকা রোজগার করে দিয়েছি দেখো। সিন্ধু, এবার থেকে তোর দাদার টাকা নিয়ে আমাদের কোটা দিতে পারবে না রে। এবার থেকে আমি রোজ কাজে যাব আর অনেক অনেক টাকা রোজগার করে। বাবা আমার বাবা কি হলো বাবা? তোমার বাবা বাবা তুমি বলো, এটা কি তোমার সম্পত্তি উপার্জন করে টাকা? তোমার পথটা অসৎ হলেও পরিশ্রমটা যে সৎ, এটা আমি হলফ করে বলতে
পারি। কিন্তু বাবা, বাবা তুমি কি গান করতে একটু বলো না বাবা, একটু বলো না। আমি জানি না বাবা, বলিসনি বাবা, বলিসনি। না মাস্টারমশাই, আমাকে বলতে দিন, তা না হলে আমি যে আমার আদর্শের কাছে হেরে যাবো। বলো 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 বলো, কি কাজ করতে আমার বাবা? বলবো, সকালবেলা মাস্টারমশাই জুতো পালিশের কাজ ছেড়ে চলে যায়। আমি তো তখন ওখানে ছিলাম। এই গ্রামের পাশের গ্রামে একটা নার্সিং হোম আছে, ওখানে শহর থেকে ডাক্তার আসে। আমি সিদ্ধার্থের ব্যাপারে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। ডাক্তারবাবু সমস্ত কিছু শুনে বললেন শহরে নিয়ে গেলেও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। কথাটা শুনে আমার খুব আনন্দ হচ্ছিল, আর আমি যখন এই খবরটা দিতে আসি তখন দেখি ওই নার্সিং হোমে বেআইনি ভাবে রক্ত বিক্রি করছে ওই মাস্টারমশাই। উপর থেকে কিসের শব্দ বেশি আসছে লতা? শব্দটা চিনতে পারছো না? ওই না তো। আমি কিন্তু বেশ চিনতে পারছি। একে একে তোমার রক্ত বিক্রির টাকা। লতা, কিছুক্ষণ আগে তোমার বড় ছেলে বান্ধবীকে নিয়ে ওপরের ঘরে আড্ডা মারতে গেছে। ওরাই এখন ওই ওয়েস্টার্ন মিউজিক চালিয়ে আনন্দ করছে। চুপ করো মা, আর আমি তো করবো না মা। আজ আজ আমার সব প্রশ্নের উত্তর ওই দাদাভাইকে দিতেই হবে মা, দিতেই হবে। সিধু বাবা, তোর দাদা তো এমনিতেই অনেক নিচে নেমে গেছে, ওকে ওকে আর নিচে নামতে বলিসনি বাবা? কি হয়েছে রে? খুব শান্তি নিয়ে মদ খাবো, তার কোনো উপায় নেই। চিৎকার চেঁচামেচি করে একবারে ছাগলের বাজার বানিয়েছে। তোমাকে তো আমি আগেই বলেছিলাম ডার্লিং, তবু তুমি বললে যে এখানে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। এবার বোঝো। কি বাবা, ভালো লাগছে কিনা বলো? বড় খোকা, তুই তোর বাবাকে টাকা রোজগার করে আনতে বলেছিলি না? তাই তো বাবা টাকা রোজগার করে এনেছে। এই ধর টাকাগুলো। বাহ, তাহলে একদিনে ইনকাম 100 টাকা। আসলে আগাম আমি এরকমই আশা করেছিলাম, মাই ফাদার এন্ড মাদার। পাবে না, আর আমার খুব আনন্দ হচ্ছে। এই আনন্দের মুহূর্তে ভাই চিয়ার্স। দাদা ভাই, দাদা ভাই, এটা তুই তিন খাচ্ছিস রে দাদা ভাই? মদ খাচ্ছি রে ভাই। নয় দাদা ভাই, এটা মুদ নয় রে দাদা ভাই, এটা এটা ত্রিভুল বাবার রক্ত কাশি বাবার রক্ত কাশি। আপনার বাবা জুতো পালিশ করে ও টাকা রোজগার করেনি। You are right. আজকে সকালে আমার চোখের সামনে জুতো পালিশ করা তো ছেড়ে দিয়েছে পুরোটা। আপনার বাবা নিজের রক্ত বিক্রি করে ও টাকাটা রোজগার করেছে। তাহলে মামা, এখন তোমার রক্তের তেজ কমেনি। একটু ভুল বললি রে বড় খোকা। তোর বাবা রক্ত বিক্রি করেছে শুনেছে, আমার রক্তের তেজটা বেড়ে গেছে। তুমি কি করলে লতা? তুমি আমার বড় খোকার গায়ে হাত তুললে, সারা লাগিনি তো খোকা। ছেড়ে দিতে এসেছো? ইচ্ছে করছে তোমাদের সব কটাকে গলা ধাক্কা দিয়ে। কি বললি তুই? হ্যাঁ, আমার বাবা বাকি তুই গলার ধাক্কা দিয়ে বার করে দিবি? তোর এত বড় সাহস! আজ আজ আমি তোকে কেন ওকে মেরেছো? হাতটা বন্ধ করছো বলো তো? ও ডার্লিং, তুমি শোনো না, আমরা নেশা করে আরেকটু এনজয় করি। চলো ডার্লিং, চলো। খোকা,
আমাকে বলো অত হয় মা, আমি যে বলো অত হয়। কে বললে? কে বললে তুমি অসহায়? আমি কালই তোমাকে শহরে নিয়ে যাবো, ওখান থেকে তুমি সুস্থ হয়ে গ্রামে ফিরবে। ওঠো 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 বন্ধু, তুমি তুমি আমাকে কথা দাও, আর যারা তোমার বাবা মাকে অপমান করেছে তাদের প্রত্যেককে তুমি শাস্তি দেবে। স্পিক আউট, স্পিক আউট, বলো বলো তুমি। আমি কালই তোমাকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তাই করো বাবা, তাই করো। গ্রাম থেকে তুমি ওকে শহরে নিয়ে যাও, তা না হলে ওই জানোয়ারটা যে ওকে শেষ করে দেবে। তুমি তুমি ওকে শহরে নিয়ে যাও বাবা, তুমি ওকে শহরে নিয়ে যাও। আপনি নিশ্চিন্তে থাকুন মশাই, আমি যে দায়িত্ব নিয়েছি তা আমি পালন করবই। কাল সকালেই আমরা এই গ্রাম ত্যাগ করব। মা, তুই শহরে গিয়ে তোর এই মাকে ভুলে যাবি না তোরে খোকা। মাগো মাগো, তোমাদের টাকা চাই মা। মাগো, তোমাদের ভুলে যাওয়া মানে তো আমার অতীত তাকেই ভুলে যাওয়া মা, আমার অতীত তাকেই ভুলে যাওয়া। খোকা, তুমি আর বাবা ভালোভাবে দেখো, আর ওই বাবাকে ওষুধ পালাগুলো ঠিকঠাক দিও, আর তুমিও তোমার মতো খেয়েও না। আমি তাহলে ডাকছি না, তুমি আমার আশীর্বাদ করো মা। আমি ঠিক ভালো হয়ে ফিরে আসবো বাবা, ফিরে আসবো। তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুল, তুমি কান্না জমা মন। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা।